ইন্ডিয়ার সৌন্দর্য যেটা ইন্ডিয়ার মতো লাইক দ্যাট আদার কান্ট্রি সেখানে আমি খরচ হয়তো হুবহু ওটা না বাট প্রথম একটা ভিডিওতে ভুল করেছিলাম যে কোনটা রাজস্থান কোনটা সারা গো স্বাগতম সবাইকে বিশ্ব রিয়াকশনে আমরা চলে এলাম আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য আমরা আজকে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হচ্ছে ইন্টারন্যাশনাল এবং লোকাল দুইটার সংমিশ্রণের একটি ভিডিও তো আজকের ভিডিও টাইটেলটি হচ্ছে 15 ইন্টারন্যাশনাল ট্রাভেল এক্সপিরিয়েন্স ইন ইন্ডিয়া আর এই ভিডিওটি আমরা নিয়েছি কার্লি টেলস থেকে তো এই ভিডিওতে নিশ্চয়ই হয়তো এরকমই দেখাবে যে ইন্টারন্যাশনাল যে ধরনের মানুষ এক্সপেক্ট করে যে ধরনের ট্রাভেল সেরকম কোনো ট্রাভেল হয়তো ইন্ডিয়াতে হবে এরকম কোনো কিছু তো আই এম এক্সাইটেড যে ইন্ডিয়াতে আসলে ইন্টারন্যাশনাল কি এক্সপিরিয়েন্স দেখাবে সেটা দেখার জন্য অবশ্যই কারণ প্রতি বছর ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে তো সেক্ষেত্রে আমি বলবো যে নিশ্চয়ই সেরকম কোনো জায়গা আছে এবং সেরকম কোনো ব্যবস্থা আছে যার কারণে হয়তো মানুষ এত বেশি আকৃষ্ট হয় তো চলুন সবাই মিলে ভিডিওটি দেখে আসি अगर आप ट्रैवलिंग मिस कर रहे हैं देन नाउ इज़ द परफेक्ट टाइम फॉर यू टू वर्क ऑन योर बकेट लिस्ट हमारे प्राइम मिनिस्टर मोदी जी की तरफ वी ऑल्सो बिलीव इन गोइंग वोकल फॉर लोकल इसीलिए हमने कुछ ऐसे ट्रैवल एक्सपीरियंसेस ढूंढ निकाले जो आपको दे लोकल में ग्लोबल का सो हियर आर द टॉप 15 इंटरनेशनल ट्रैवल एक्सपीरियंसेस दैट कैन बी फाउंड इन इंडिया Malaysia or Munnar. Compare the picture of tea leaves plantation in Munnar and Boti plantation in Malaysia. Shayad hi koi difference mile. I think apna wala zyada better hai. Us bheeni bheeni chai patti ke khushbu ke beech sama jane ka nasha hi kuch aur hai. Aur ye international experience jaisa experience aapko milega hamare India mein. Rome and Empire. Purani imaratein.
उन इमारतों में बारीकी से की गई वो कारीगरी, हर कोना चीख चीख के एक ही चीज कहता है कि मैं खास हूँ, मैं इतिहास हूँ। Hampi is rich in culture and heritage. It's well known for its temples and ruins. Wow. So there is no need to travel to see the ruins of Rome when you have your own. अलेपी के बैक वाटर्स की बोट राइड आपको याद दिलाएगी केरला के कल्चर और उसके कामनेस की। द राइड इज सो सूदिंग एंड प्रोबेबली द बेस्ट मेडिसिन टू काम योर क्यूरियस सोल। कहते हैं ये काफी सिमिलर है टू द वन इन वेनिस। खामोश से रेगिस्तान में कस के रेत को अपनी मुट्ठी में जकड़ लेना और धीरे धीरे उसे अपने हाथों से छूटते हुए देखते वक्त उन हसीन लम्हों का पकड़ लेना, इस फीलिंग के लिए आपको सहारा डेजर्ट जाने की ज़रूरत नहीं है, क्योंकि हमारे पास अपना ही एक इंडियन वर्जन है, वो है थार डेजर्ट इन राजस्थान। नाइग्रा फॉल दुनिया का सबसे बड़ा और सबसे पॉपुलर वाटरफॉल है। कहा जाता है दैट इट इज अमंग द टॉप 5 लार्जेस्ट वाटरफॉल्स इन द वर्ल्ड। पर क्या आपको पता था इंडिया के भी लार्जेस्ट वाटरफॉल को नाइग्रा फॉल्स कहा जाता है? चित्रकूट इन छत्तीसगढ़ रायपुर इज ऑफिशियली नोन एज नाइग्रा फॉल्स ऑफ इंडिया। फ्रेंच कॉलोनी का फील लेने के लिए फ्रांस जाने की क्या जरूरत है? ना हमारे पास अ वेरी ओन फ्रेंच कॉलोनियल सेटलमेंट इन इंडिया इन पुडुचेरी, यानी कि पॉन्डिचेरी। यहाँ के रास्ते, बीचेस, कैफे, घर आपको सारा कुछ फ्रेंच कॉलोनी की याद जरूर दिलाएंगे। कहते हैं अगर जन्नत नहीं है तो वो यही है, यही है और यही है। और इस जगह की एक और एक दिलचस्प बात है, स्विट्जरलैंड जैसा बर्फीला पहाड़ अगर आपको पूरे हिंदुस्तान में कहीं देखने मिलेगा तो वो कश्मीर के गुलमर्ग में ही देखने मिलेगा। फ्रांस के लैवेंडर फील्ड्स में गए हो? अगर हाँ तो आपने जरूर नोटिस किया कि एंटायर फील्ड ब्लॉसम्स इन लैवेंडर कलर। इट टॉक्स अबाउट इट्स ग्रेस, इट्स एलिगेंस एंड इट्स क्रिएटिविटी। पर हे इंडियंस, यू डोंट हैव टू वरी अबाउट इट बिकॉज वी हैव आवर ओन वर्जन इन इंडिया दैट इज कास प्लैटू इन सतारा महाराष्ट्र। आप एक बार कास प्लैटू जाके तो देखिए। अगर आप लैवेंडर फील्ड्स को भूल ना गए तो मेरा नाम बदल देना। एक बार दोनों की फोटोज उठा के देख लो, शायद ही कुछ डिफरेंस मिले। While the former is one of the world's largest salt desert in the world, the later is the world's largest। जितना हमने एक बार भूल गए थे हम, right? What safari trip में इतने सारे रंग आपको बोलिविया में नहीं, सिर्फ और सिर्फ हमारे हिंदुस्तान में मिलेगा, वो भी रन ऑफ कच्छ फेस्टिवल के समय। आप नैनीताल की किसी भी चढ़ान पे खड़े होके लेक एमरल्ड को देखेंगे तो आपको बेहद ही खूबसूरत नज़ारा देखने मिलेगा। पर पता है एक और एक चीज़, एमरल्ड लेक आपको याद दिलाएगा लेक डिस्ट्रिक्ट इन इंग्लैंड यूके की। माना जाता है कि इंडिया के हर स्टेट की खूबसूरती एक पूरे कंट्री के बराबर है। वाकई में सच है। पता है किसने कहा है? द सिटी ऑफ कोलीडियल्स कामिया जानी ने। खैर ये थे कुछ ऐसे इंटरनेशनल ट्रैवल एक्सपीरियंसेस जो आपको इंडिया में आसानी से मिलते हैं। अगर आपके पास कोई और रिकमेंडेशन है तो हमें ज़रूर कमेंट सेक्शन में बताएं। दिस इज कृष्णा गोस्वामी साइनिंग ऑफ। स्टे ट्यून्ड टू कोलीडियल्स फॉर मोर सच वोकल फॉर लोकल कॉन्टेंट। इफ यू वॉन्ट टू नो मोर अबाउट द प्लेसेस मेंशन इन दिस অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিডিও, বুঝছো? যে এখানে যে কম্পেয়ার করছে ঠিক আছে, কিন্তু সবগুলোর সৌন্দর্য কিন্তু ডিফারেন্ট। অরিজিনাল সৌন্দর্য একরকম, আর এখানে যেটা হচ্ছে যে কম্পেয়ার করা হয়েছে, তো কম্পেয়ারের জায়গাটা আমি বলবো যে ইন্ডিয়ার সৌন্দর্যটা ইন্ডিয়ার মতো আর ওখানকার সৌন্দর্য ওখানকার মতো।
বাট ওভারঅল দুটোই সুন্দর। হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি যে যেটা আগে থেকেই বলতো যে পৃথিবী সারা পৃথিবী ঘুরে দেখার দরকার না, ইন্ডিয়াকে একটা একটা ইন্ডিয়াকে দেখলেই সব কিছু দেখা হয়ে যাবে, এটা মূলত সেটাই বোঝানো হয়েছে। সব কিছু মিলায় কিন্তু এখানে আসলে সবই আছে, কি নাই, মরুভূমি, তারপরে তোমার বরফ, পাহাড়, তারপর হচ্ছে সাগর, নদী, নদী সব কিছুই আছে, বীজ, সব কিছুই, সব কিছু, মানে সব কিছু মিলায় একটা এত বড় একটা রাষ্ট্র। তো এক এক অংশ দেখলে আসলে হবে না, পুরো ইন্ডিয়াটাকে ঘুরে ঘুরে দেখতে হবে। এবং যে রোমের যে ব্যাপারটা দেখালো, আমি কিন্তু রোমে গেছি দুবার, কিন্তু ওখানে যে যে ফিলটা হয়, যে দেখার যে জায়গাটা, সেই সেভাবেও কিন্তু এখানেও জায়গা আছে, যেটা দেখালো যে অনেক পুরনো ইমারত এবং মন্দির এগুলো আছে, সেগুলো দেখার মতো আসলে। আর আমরা যেহেতু দেখিনি, সেই জন্য আসলে কম্পেয়ার করা আমাদের জন্য ভুল হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, দুইটা সৌন্দর্য কিন্তু আসলে অসাধারণ। আর যে জায়গাগুলো সে এক্সপ্লোর করে দেখালো, এই জায়গাগুলো কিন্তু সে ঘুরে এসেছে এবং কিছু জায়গায় সে যায়নি, সেগুলো সে ডিফারেন্ট ভাবে বলেছে, যেহেতু অরিজিনালটার সঙ্গে যায়নি সেজন্য সে কম্পেয়ার ওইভাবে কিন্তু করছিল না। সো আমাদের ক্ষেত্রে বিষয়টা এরকমই যে আসলে দুইটা অংশ না দেখা পর্যন্ত কম্পেয়ার করা যাবে না। বাট বিষয়টা সত্য যে লাইক দ্যাট আদার কান্ট্রি, সেখানে আমি খরচ করে যে যে পরিমাণ খরচ করে গিয়ে আমি দেখবো, তার থেকে আমি কম খরচে আমার পাশের দেশ ইন্ডিয়ায় গেলে কিন্তু আমার ওই ঘোরাটা হয়ে যাচ্ছে আর আমার কাছে মনে হয়েছে যে না, হয়তো হুবহু ওটা না, বাট ওর কাছাকাছি একটা ফিলিংস অবশ্যই পাওয়া যাবে। এবং যেটা যেমন দেখালো যে তোমার গ্র্যান্ড ক্যানিয়নের যে ব্যাপারটা, ওটা কিন্তু আমরা আগে কখনো জানতাম না যে ইন্ডিয়াতেও এই ধরনের একটা জায়গা আছে। ওটা দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কারণ আসলে এটা আমাদের অজানাই ছিল যে এরকম একটা জায়গা ওখানে আছে। হ্যাঁ, এরকম তো যদি বলি যে চা বাগানটা দেখালো মালয়েশিয়ার সঙ্গে কম্পেয়ারলি, হ্যাঁ অনেকগুলো চা বাগান আছে, কিন্তু সেটা লাইক দ্যাট মালয়েশিয়ার সেই চা বাগানের সঙ্গে যে কম্পেয়ার, এটা আমাদের জানা ছিল না। তাছাড়া গুলমার্গ অ্যাজ এ সুইজারল্যান্ড, এটাও কিন্তু আসলে জানা ছিল না। সো সে এই তথ্যগুলো যে তুলে এনেছে, এটা কিন্তু আসলে রাইট করেছে। আর আর আরেকটা ব্যাপার হচ্ছে যে বরফ, এই যে সল্টের যে জায়গাটা, আমরা কিন্তু প্রথমে একটা ভিডিওতে ভুল করেছিলাম যে এটা বরফের রাস্তা, মানে বরফের জায়গা চিন্তা করে, কিন্তু পরবর্তীতে দেখি যে না, এটা আসলে সল্টের একটা জায়গা, আস্তরণ। তো এটা আসলে আমার কাছে অবাক লাগে, আমার খুব ইচ্ছা আছে যে জায়গাটাতে যাওয়ার, কারণ আমি কখনো দেখিনি এই ধরনের সল্টের আস্তরণ এতটা এরিয়া, বিশাল এরিয়া জুড়ে আছে। হ্যাঁ, এবং এইটা অনেকটা বলিভিয়ার মতো এখানে যেটা দেখালো। হ্যাঁ, এবং দুইটা ছবির মধ্যে আসলে আমি কোনো তফাত খুঁজে পাইনি, দুইটা ছবি একই রকম মনে হয়েছে। আর মরুভূমির ক্ষেত্রেও সেম, সারা মরুভূমির যে সমস্ত ভিডিও দেখেছি এবং রাজস্থানের যে ভিডিও, তা কিন্তু আমাকে দুইটা যদি একসঙ্গে দেখানো হয়, আমি কিন্তু কম্পেয়ার করে বলতে পারবো না যে কোনটা রাজস্থান কোনটা সারা, দুইটা একদম সেমই মনে হবে আমার কাছে। আর একটা জিনিস ছিল যে লাস্টে যে লেক, লেকের একটা দেখালো যে ইউকের যে লেকগুলো আছে, সেরকম একটা শহর আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ইউকে লেকের থেকে কিন্তু লাস্টে ওনার যে লেকের যে ভিডিওটা ছিল ওটা অনেক সুন্দর। তো এটা ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে ভিডিওগুলো আসলে ইনফরমেটিভ, তবে আরও ইনফরমেশান দিলে কীভাবে টুরিস্টরা যেতে পারে ওখানে, বা সহজ রাস্তা কী কী আছে, এরকম যদি ইনফরমেশান থাকতো আরও ভালো লাগতো, কারণ ওনার ভিডিও ভিউ এবং ওনার বলার সব কিছুই সুন্দর ছিল, কিন্তু সাথে আরও কিছু ইনফরমেশান দিলে হয়তো আমাদের মতো দর্শক যারা আছে তারা দেখে আরও বেশি। যাই হোক, ও ইনফরমেশান তো দিয়ে দিয়েছে, প্রত্যেকটা জায়গার নাম দিয়ে দিয়েছে। সো সেই জায়গার নাম সার্চ করে সবাই যারা ঘুরতে যেতে চায় তারা সেভাবে চলে যেতে পারবে। টিউলিপ গার্ডেনটাও সুন্দর ছিল, ফ্রান্সের ফুলের গার্ডেনটাও সুন্দর ছিল, এবং দুইটা ইন্ডিয়াতে অ্যাজ এ সেমই মনে হয়েছে আমার কাছে। আরেকটা জিনিস কিন্তু শ্রীনগর যেটা দেখায় ওটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, যেটা হচ্ছে ফ্লোটিং মার্কেট, তো এই মার্কেটটা কিন্তু আমাদের দেশেও একটা পেয়ারার মার্কেট আছে, হ্যাঁ পিরোজপুরে, পিরোজপুরে। তো এখানে অনেক সুন্দর জায়গাটাতে, খুব পেয়ারার সকাল সকাল এখানে পেয়ারার মার্কেটটা বসে, পুরোটাই বোটের মধ্যে হয়, বোটের মধ্যে হয়, এবং বলা হয় যে আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় মার্কেট এটা, বোটিং মার্কেট, বোটিং মার্কেট। তো এটাও খুব সুন্দর জায়গাটা, তো যাওয়া হয়নি কখনো, তো ইচ্ছা আছে। আমার কাছে মনে হয়েছে যে শ্রীনগরও এরকম সুন্দর একটা জায়গা হবে, যেখানে আসলে বোটের মধ্যে দিয়ে সবাই দিনের বেলা সবাই সকাল সকাল বাজার করতে যাচ্ছে, কেমন জানি মনে হয় যে না, আমি একটা বোট নিয়ে বাজার করতে যাচ্ছি সকালে। ব্যাপারটা কেমন না যে সকালবেলা নর্মালি আমরা একটা ব্যাগ নিয়ে বাজারে যাই, এবং যারা সেল করতে আসছে তারাও বোট নিয়ে সেল করতে এসেছে, মানে হুট করে মনে হবে আচ্ছা নৌকা নিয়ে বাজারে যাচ্ছি, ব্যাপারটা শুনলে কেমন না।
খুবই মানে অন্যরকম মনে হবে না যে একটা নৌকা নিয়ে বাজারে যাচ্ছি। তো আই থিঙ্ক ওভারঅল ভিডিওটি সবার ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও আপনারা আমাদের সঙ্গে দেখতে চান। তো আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।